হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? পরিণীতা পেজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব চিকেন কষা। তো তার জন্য আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি গরম তেলে আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি এতে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ এবং হলুদ। আলুগুলোকে আমি নাড়াচাড়া করে লাল করে ভেজে নিব। আমার আলুগুলো ভাজা কমপ্লিট। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং কিছু তেজপাতা। হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এখন এর ভিতরে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে করে আমার এই মশলাটা পুড়ে না যায়। এবার আমি এর ভিতরে বাকি মশলাগুলো অ্যাড করব। এর ভিতরে আমি আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আমি এর ভিতরে কিছু গুঁড়া মশলা করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এবার আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে, এর ভিতরে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আমি নেড়ে দিচ্ছিলাম আর ঢাকা দিচ্ছিলাম, বারবার এভাবেই আমি কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এর ভিতরে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। মাংস থেকে দারুণভাবে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণে কাঁচা ঝাল। দারুণ লাগে মাংসটা খেতে। আমি বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নিব। আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর ভিতরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরও আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে গরম জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আর ঝোলটাও শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর ভিতরে গরম মশলা অ্যাড করে দিলাম।
আর আজকের মতো আমার রেডি হয়ে গেল মাটির চুলাতে রান্না করা গরম গরম মুরগির মাংস। হ্যাঁ রাতে রান্নাটা কেমন হয়েছে জানিও বন্ধুরা। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করতে ভুলো না। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে দয়া করে আমার পেজটি ফলো করে দিও। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।